ওম পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ অযোধ্যাকাণ্ড। আজ ষোড়শ পর্ব। মার্কেন্ডেয় কহিলেন, প্রহরী তখন দেখাও তোমার মায়া ওহে ভগবান। পুরালেন ভগবান বাসনা তাহার, তখন দেখেন মুনি আশ্চর্য ব্যাপার। সাগরেতে পরিণত ব্রহ্মাণ্ড হইল, তাহাতে সাঁতার দিতে মার্কণ্ড লাগিল। দেখিলেন বটতরু সাগর মাঝারে, শিশু এক আছে শুয়ে তাহারও উপরে। শিশুর নিঃশ্বাস সহ মহাতপধন, তাহার উদরে বসে করেন দর্শন। সমস্ত ব্রহ্মাণ্ড আসে শিশুর উদরে, পুনরায় তপধন আসেন বাহিরে। দেখেন বাহিরে আছে বহু ভগবান, অনেক যাযার জ্ঞান তাহারও সমান। রাম ও প্রেম সদা তার অন্তরে বাহিরে, মোহতার জ্ঞান বুদ্ধি হরিতে না পারে। পিতার মাতার স্নেহে জানকী যেমন, সমরিতে নাহি পারে উচাটন মন। বসুধার কন্যা তাই বিচারি অন্তরে, বান্ধিলেন অতি কষ্টে হৃদি ধৈর্য ডোরে। তাপসী বেশ দেখি সীতার তখন, পরম সন্তোষ কহে করি সম্বোধন। প্রাণের নন্দিনী শুনো বচন আমার, তোমার সুযশ হবে জগতে প্রচার। পবিত্র করিলে পুত্রী দুই কুল তুমি, ব্রহিবে ব্রহ্মাণ্ডে তব কীর্তি তরঙ্গিনী। গঙ্গা কীর্তি পরাজয় সে কীর্তি করিবে, তব কীর্তি নদী কোটি ব্রহ্মাণ্ড ভরিবে। হরিদ্বার প্রয়াগ ও সাগর সঙ্গম, গঙ্গার প্রধান স্থান বিদিত ভুবন। তব কীর্তি স্থান পাবে ব্রহ্মাণ্ড ভরিয়া, পবিত্র হইবে লোক এই কীর্তি গাহিয়া। প্রেম পূর্ণ বাক্য যদি জনক কহিল, সংকোচে জানকী যেন ধরায় পশিল। হৃদয়ে তুলিলা ধরে জনক জননী, আশীর্বাদ দেন কত অহম ইষ্টবাণী। রাত্রিকালে হেথা থাকা উচিত না হয়, বলিতে না পারে সীতা সংক্ষুব্ধ হৃদয়। সীতার মনের ভাব জানিয়া তখন, রাজার মহিষী তবে করে নিবেদন। প্রশংসা করিয়া রাজা আনন্দিত মনে, সীতারে বিদায় দেন স্বস্থান গমনে। সময় বুঝিয়া তবে জনকন গৃহিণী, ভরতে প্রশংসা করে অহিমিষ্ট বাণী। শুনিয়া হরষে মগ্ন জনক রাজন, সুবর্ণে সুগন্ধ হেন হয় দর্শন। নয়ন সজল রাজা তখন মুদিল, সর্বঙ্গ কণ্টকিত হইয়া উঠিল। ভরতের যশগান করেন তখন, হরষ সাগরে মগ্ন জানকের মন। কহেন শুনহ বলি তোমা সুলোচনে, ভরতের কথা নাশে ভববন্ধনে। রাজনীতি ধর্মনীতি যাহা জানি আমি, ভরতের মহিমায় তাহাও গোরানি। তাহার পবিত্র কীর্তি চরিত তাহার, কবি জ্ঞানী সবে জানে সংসার মাঝার। নাগ রাজ গণপতি সারদা শঙ্কর, তার গুণে মুক্ত হয় সবার অন্তর। সে গুণ বর্ণিতে শক্তি কেহ নাহি ধরে, মৎস্য যেন রহে বাড়ি শূন্য ভূমিতলে। ভরত মহিমা জানে যদ্যপি শ্রীদাম, তথাপি বর্ণিতে নাহি হন শক্তিমান। ভরত বনেতে জানে ফিরেন লক্ষণ, সকলে মনতে করিয়া কিঞ্চন। কিন্তু রামের প্রীতি ভরতেরও যথা, ভরত উপরে প্রীতি শ্রীরামেরও তথা। বিশ্বাস রামের যথা ভরত উপরে, রাম প্রতি ভরতের সেরূপ প্রকারে। ভরতের স্নেহ যথা রামেরও চরণে, এমন নাহিক দেখি আর কোন জনে। ভরত রামেরও আজ্ঞা করিবে লঙ্ঘন, স্বপনেও ইহা ভাবি যা নাহি ভাবিও কখনো। এইরূপ ভরত গুণ কহিতে কহিতে যামিনীর অবসান হয় আচম্বিতে। প্রভাতে সকলে তবে জাগিয়া উঠিল, স্নান আদি নিত্য ক্রিয়া সকলে করিল। দেব পূজা বেদাবিধি করি সমাপন, গুরুর নিকটে নাম করেন গমন। প্রণমিয়া গুরুপদে কহিলেন নাম, নিবেদন করি প্রভু কর অবধান। ভরত মা তারা সব আর পুরজন, বনবাসে মহাক্লেশ করিছে সঘন। শোকেতে কাতর আছে সবার অন্তর, বহুদিন পান মিষ্ট মিথিলা ঈশ্বর। বহুদিন পান কষ্ট মিথিলা ঈশ্বর, উচিত এখন যাহা কর দয়াময়। তোমারও আদেশে সর্বজনবিত হয়, এতকেই সংকুচিত হয়েন শ্রীরাম। শুনি পুলকিত হন গুরু মতিয়ান। রামের স্বভাব গুণ সকল দেখিয়া, কহিলেন গুরুদেব পরিতুষ্ট হইয়া। দুই রাজা তোমা বিনা সুখ শয্যা রাম, সতত ভাবেন যেন নরক সমান। জীবনে জীবের জীবন তুমি ওহে দয়াময়, তোমা হইতে সুখেরও উদয়। গৃহ যার প্রিয় ছয় ছাড়িয়া তোমারে, জানিবে হে প্রতিকূল বিধি তার পরে।
তব পাদ পদ্মে প্রেম না রহে যাহার, ধর্মকর্ম সুখ তার সকলই অসার। অস্বীভূত হয় যাক তাদৃশ ধরম, তাহাতে কিছুই আর নাহি প্রয়োজন। রামেরও প্রেম যেই যুগে নাহি রয়, গুরু গুরু বলিয়া তারে জানিবে নিশ্চয়। রাম ও পাদ পদ্ম প্রেম বিনা যেই জ্ঞান, জানিবে নিশ্চয় তাহা অজ্ঞান সমান। তোমা হইতে সুখী হয় সংসারেরও জন, তোমা বিনা হয় মাত্র দুঃখে নিমগন। কোন কথাকার প্রাণী আছে লুক্কায়িত, জানিতে পারহ তাহা তুমি নিশ্চিত। তব আজ্ঞা করে সবে মস্তকে ধারণ, এখন আশ্রমে তুমি করহ গমন। গুরুপদে প্রণিপাত করি রঘুরাম, আপন স্থানেতে তবে করেন প্রস্থান। জনকের পাশে গুরু গিয়া তারপরে, কহিলেন স্বাভাবিক স্নেহপূর্ণ স্বরে, যাহাতে ধর্মের নাহি কিছু নাহি হয়, আনি কিছু নাহি হয়, সবার মঙ্গল হয় হে মহোদয়। যাহার তাহার বিধান এবে করো যতনে, জ্ঞানের আকর তুমি বিদিত ভুবনে। ধর্মনিষ্ঠ ধীরমতি তুমি নরপতি, তোমারও সদৃশ্য বল কাহারও শপথে। বড় দুঃসময় এই বুঝিতেছ মনে, কর্তব্য এখনো যাহা করহ যতনে। গুরুর এতেক বাক্য করিয়া শ্রবণ, জনক আপন মনে করেন চিন্তন। ভালো কাজ করি নাই আসিয়া এখানে, উচিত বিধান এবে করিব যতনে। বনেতে পাঠাইয়ের আমি অযোধ্যার প্রতি, প্রাণ তেজি চলি গেল অমর বসতি। দেখাইছে শ্রেষ্ঠ প্রেম অযোধ্যা রাজন, করিব জ্ঞানের বৃদ্ধি আমিও এখন। এ থা হইতে দূরে বনে পাঠাবো রামেরে, ইষ্ট চিত্তে তারপর ফিরি যাব ঘরে। জনকের হেন ভাব করি দর্শন, প্রেমেতে বিবশ হয় বশিষ্ঠেরও মন। সময় বুঝিয়া তবে জনক ভূপতি, ভরতের কাছে পরে করিলেন গতি। আগুসারি আসি তবে ভরত তখন, জনকে লইয়া দিল বসিতে আসন। ভরতে কহেন তবে বিদেহ নৃপতি, রামের স্বভাব তুমি জানো হে সুমতি। ধর্মনিষ্ঠ রামচন্দ্র সত্যপরায়ণ, যার কথা স্নেহ যার যথা স্নেহ তথা সব জ্ঞাত হন। সংকোচ সংকট কত খোঁজিহেছেন তিনি, কি বলিব তার কাছে এবে কহ তুমি। শুনি ভরতের অশ্রু বহে দু নয়নে, সর্ব অঙ্গ কণ্টকিত হয় সেই ক্ষণে। ধৈর্য ধরি অতি কষ্টে কহেন তখন, পূজনীয় প্রভু হন রঘুকুলধন। তুমিও পিতার তুল্য সম্মম উদ্ধিতকারী, পিতা মাতা কেহ নহে হেন উপকারী। বিশ্বামিত্র আদি যত তাপসনিকর, অমাত্য সমাজ যত বন জ্ঞানের আকর, উপস্থিত সবে আজি আছেন এখানে। জ্ঞানের সাগর তুমি বিদিত ভুবনে, শিশুমতি আমি হই সেবক সমান। করিব যেমন আজ্ঞা করিবে প্রদান, সমুচিত শিক্ষা যাহা দিবে মহোদয়। করিবে এচে রূপ আমি জানিবে নিশ্চয়। সহা মাঝে জিজ্ঞাসিলে তুমি যাহা মোরে, বাতুলের সম তাহা জানাই উত্তরে। ছোট মুখ বড় বড় মুখে ছোট কথা শোভা নাহি পায়, বিধিবাম জানি মোরে ক্ষম হোক তাহায়। সেবা ধর্ম সুকঠোর শাস্ত্রের বিচারে, আগমে নিগমে আছে পুরাণ ভিতরে। শ্রীরামের অভিলাষ এই রূপ হয়, বুঝিয়া করহ তাহাও হে মহোদয়। পরাধীন বলি তুমি জানিবে আমারে, আমার মতেতে বলো কিবা হইতে পারে। যে রূপে করিলে সর্বজনে হিত হয়, সেই রূপ করো তুমি ওহে দয়াময়। সবাকার প্রেম বুঝিয়া আপন অন্তরে, উচিত বিধান তাহা করহ অসত্তরে। ভরতের এই কথা করিয়া শ্রবণ, স্বভাব প্রত্যক্ষ তার পরিদর্শন। জনে প্রশংসা তার করেন সাদরে, সকলেই করে ধন্য ধন্য ভরতেরে। তারপর সমবেত হইয়া সকলে, বিকল অন্তরে যান রামের গোচরে। বশিষ্ঠের এই ভাব পরিদর্শন, রাজার জনক স্নেহ করিয়া শরণ। ভরতের রাম ভক্তি ভাবিয়া অন্তরে, দেবকুল চিন্তাকুল হৃদয় মাঝারে। চিন্তিত হইয়া কহে স্বর্গের ভীত ঈশ্বর, আমার বচন শুনো অমর নিকর। প্রেমবেশ রঘুমণি ফিরিছে নয়নে, আদবে যাহা বলি তাহা করহ যতনে। সকলে মিলিয়া কর মায়া বিরোচন, নহিলে হইবে বড় অনর্থ ঘটন। একথা শুনিয়া তবে অমর নিকর, সারদার করে স্তব জুড়ি দুই কর। তুমি দেবী কর রক্ষা যত দেব গণে, তোমারও আশ্রিত মোরা জানিতেছি মনে।
ভরতের মতি যাতে পরিবর্ত হয়, নির্ভয় যাহাতে হয় দেবের হৃদয়। ছলনা করিয়া তাহা কর মায়া করি, তোমার প্রসাদ মাগি মোরে জোর করুম কর জুড়ি। এরও বিনয় শুনি সারদা তখন, কহিলেন ধীরে ধীরে মধুর বচন, ফিরাতে ভরত মন কহিছ আমারে, বুঝিতে না পারি কিন্তু ভাবিয়া অন্তরে। বিধি মায়া হরিমায়া হরমায়া আর, শ্রেষ্ঠ বলি খ্যাত বটে বিশ্বের মাঝার। তাদেরও নাহিক শক্তি জানিব অন্তরে, ভরতের মতি তারা ফিরাইতে পারে। শ্রীমতী ফিরাতে মোরে কহিছ এখন, শুনিয়া বিস্মিত মোর হইতেছে মন। চন্দ্রিকা চন্দ্রের চুরি করিবার পারে, এ কথা শুনেছ প্রভু কোথা কোন কালে। ভারতের হৃদে সীতা রামেরও বসতি, সেখানে আমারও নাহি কোনোই শপতি। সূর্য যথা প্রকাশিত সদা সর্বক্ষণ, আধার সেখানে কি হে পশে গো কখনো। বলিয়া সারদা যান ব্রহ্মার ভবনে, দেবগণ বিমলিন রহে ক্ষুণ্ণ মনে। চক্রবাক রাত্রিকালে যখন বিকল সেই রূপ ভাব ধরে দেবতা সকল। নানা রূপ কুমন্ত্রণা তবে সবে করে, ভয়ে ভ্রমে উচাটন সকলে অন্তরে। ভালো মন্দ সব কাজ ভরতেরও হাতে, ভাবিয়া ভাবিয়া ইন্দ্র বিচলিত হিতে। এদিকে জনক সঙ্গে লইয়া সব জনে, উপনীত হন আসি রামের সদনে। রঘুরাম সভাকারে করিয়া সম্মান, সময় উচিত করে আসন প্রদান। যথাযথ আসনের বসিলা সকলে, রঘুকুল পুরোহিত শ্রীরামের যে বলে। জনকে ভরতে যাহা কথাবার্তা হয়, আদ্যন্ত বিবরিয়া কহে সমুদয়। যাহা যাহা বলিয়া আছে ভরত সুমতি, বলিলেন সব কথা করিয়া বিবৃতি। তারপর কহিলেন ওহে রঘুমুনি, তোমার আদেশ কিবা বল হয় এখনি। যেরূপ আদেশ তুমি করিবে প্রদান, করিবে তাহাই সবাই তাহা নাহি তাহে আন। শুনি রামচন্দ্র তবে দুই হাত জুড়ি, কহিলেন মিষ্ট ভাষে সম্মাননা করি। যাহা উপস্থিত আছে মিথিলা উৎসর, যেখানে আপনি নিজে জ্ঞানের বাকর। মোর বলা ভালো নয় কিছুই সেখানে, শিরোধার্য তব আজ্ঞা নিবেদি চরণে। রামের এতেক বাণী করিয়া শ্রবণ, বশিষ্ঠ জনক দোহে সংকুচিত মন। সভাস্থিত সবে হয় অতি সংকুচিত, তাহা দেখি সংকুচিত হয় ন ভয় ভরত। ও সময় বুঝি তবে আপন অন্তরে, ধৈর্য ধরিয়া অতি যত্ন সহকারে। অগস্ত বিন্ধের বৃদ্ধি যেরূপে বাড়িল, ভরত যতনে তথা প্রেম সংবরিল। সীতারামে হৃদি মাঝে করিয়া শরণ, বলিলেন শুনো প্রভু মম নিবেদন। অন্তর্যামী তুমি পূজ্য মম হিত কর, গুণের গ্রাহক পাপ তাপ আদি হর। বন্ধু গুরু স্বামী আর জনক জননী, আমার সকল প্রভু একমাত্র তুমি। বহুবাক্য পিতৃবাক্য করি উল্লঙ্ঘন, করিয়াছি মোহবশে যথা গমন। ভালো মন্দ উচ্চ নিচ রয়েছে সংসারে, অমরত্ব দেয় সুধা বিষে প্রাণ ধরে। দেখি নাই শুনি নাই হেন কোন জন, রামের আদর্শ করে কোথাও লঙ্ঘন। সর্বথা লঙ্ঘন আমি করেছি স্বদেশ, তথাপি প্রভুর স্নেহ আমতে বিশেষ। করুণা সৌজন্য প্রভু কতই তোমার, সর্বথা করিলে তুমি মম উপকার। আমার যতেক দোষ ভূষণ হইল, চারিভিতে মহাকীর্তি সর্বথা রটিল। প্রভুর মহিমার কি বর্ণিব আমি, নিগমে আগমে আছে বিদিত অবনী। কুটিল কুমতি খল নাস্তিক যে জন, যদ্যপি তোমার পদে লয় সে শরণ। তাহাদের দোষ নাহি নেহার নয়নে, গুণের প্রশংসা করো প্রসন্ন বদনে। কোন জনে কোন প্রভু হেন দয়া করেন কিঙ্করে, নিজ সাজ দিয়ার স্বরূপতা দান করে। চারি ভুজ শ্যাম বর্ণ সুপিত বসন, ইত্যাদি প্রদান করে সারূপ্য অর্পণ। স্বপ্নেও নিজের কিছু চিন্তা নাহি করে, কিঙ্করের দুঃখ চিন্তা সতত অন্তরে। হ্যাঁ প্রভু আর কথা নাহি কোনো জন, দুই বাহু তুলি ইহা করহে কীর্তন। পশু নাচে সুখ পড়ে প্রভুর কৃপায়, গুণশীল হয় নট নিহারি ধরায়। আমারও যতেক দোষ করি সংশোধন, করুণা সম্মান করি করিলা অর্পণ। শোক বশে স্নেহ বশে শিশু বুদ্ধি বশে, এসেছি হেথায় লঙ্ঘি প্রভুর আদেশে। তবু মহাদয়াময় প্রভু নিজ কৃপা গুণে,
আমার যতেক কার্য ভালো নাহি মানে, আমার যতক কার্য ভালো বলি মানে, সুমঙ্গল হেতু যাহা প্রভুর চরণ, প্রাণ ভরি তাহা আমি করিনু দর্শন। মোর প্রতি অনুকূল জানিন প্রভুরে, দোষ জানি অনুরাগ প্রভু মোরে করে। করিনু আবদার যত প্রভুর সকাশে, রক্ষিলেন সব নিজ স্বভাবের বসে। অধিক বলিব কিবা ওহিরকমণি, বলিলাম অনুচিত নানা মত বাণী। ধৃষ্টতা করিনু যত নীলাজ হইয়া, ক্ষমা কর নিজ গুণে করুণা করিয়া। নিজ ইচ্ছা মত আজ্ঞা কর এখন, আদেশ করিবে যাহা করিব পালন। এত বলি প্রেমে মগ্ন ভরত তখন, প্রেম অশ্রু নীরে ভাসে যুগল নয়ন। পুলকে পূরিত হয় সর্বকলেবর, প্রভুর চরণ ধরে ব্যাকুল অন্তর। তখন প্রেমের যেমন প্রেমের ভাব সেই কালে হয়, লেখনীতে বর্ণিবার সাধ্য তাহা নয়। দয়াময় রঘুমাত পরম যতনে, ভরতে বসানো পাশে পুলকিত মনে। শ্রীরাম জনক তার যত সাধুগণ, ভরতের সাধুবাদ করে সমর্পণ। আকাশে প্রশংসা করে অমর নিকর, পুষ্প বৃষ্টি ঘন ঘন হয় শূন্য পর। এই দুই দলে নরনারী যতেক আছিল, সংকুচিত ভাবে সবে বসিয়া রহিল। রজনী আগত দেখি যথাবদ্ধ মন, সেই রূপ সবাকার বিমরিল মন। দেবমায়া বশীভূত হইল সকলে, শ্রীরামের প্রেম তবু অটল রহিল। কারো মন স্থির নহে সদা উচাটন, প্রভুবন ভালো লাগে কভু বন ভালো লাগে গৃহ বাবা কখনো। নদী জল যথা হয় সাগর সঙ্গমে, সকলের মনোগতি সেরূপ দুটানে। অসন্তোষ না জন্মে মনে কাহর তখন, জন্ম কথা প্রকাশ না করে কোনো জন। দয়াময় রাম দেখি মনে মনে হাসে, দেবমায়া সবাকারে করি রাখে বসে। জনক জামাতা গুরু যারা যারা ছিল, ভরতের ভক্তিবদ্ধ সবাই হইল। চিত্রপুত্তলিকা মম হইয়া সকলে, নিরীক্ষণ করে রাম বদন কমলে। জনকাদি সবে দেখি ভরত ভকতি, প্রেম ভরে রহে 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 হয়ে বিমোহিত মতি। যে প্রেম ভক্তি গুণ নিবে বল তুলসিকা মনে, ভরত মহিমা কি হে ক্ষুদ্র জন জানে। ভরতের শুদ্ধ ভাব করিয়া বর্ণন, অথবা একান্ত মনে করিয়া শ্রবণ। কাহার না জন্মে ভক্তি সীতারাম পদে, হেন জন কেবা আছে নাহেরি জগতে। ভরতে সরিয়া যার রামে প্রেম নয়, অধম সে জন হয় জগতে নিশ্চয়। সত্যনিষ্ঠ স্নেহশীল ধর্ম ধুরন্ধর, নীতিমান মহাজ্ঞানী রাম রঘুবর। সবার অবস্থা দেখি আপন নয়নে, বলিলেন সম্বোধিয়া মধুর বচনে। শুনহি ভরত ভাই বচন আমার, ধর্মনিষ্ঠ হও তুমি গুণের আধার। সুবিমল তব মন তোমার করণ, সুনির্মল হয় তব সকল বচন। কনিষ্ঠ ভাতার গুণ করুণ গুরুর সমাজে, এহেন সময়ে মোর বলা নাহি সাজে। ভালো রূপে জানো তুমি সূর্য বংশ রীতি, বিদিত আছো যত পিতার সুকীর্তি। সবাকার মনোগতি জানো ভালো মতে, সকলের মরম তুমি বুঝো নিজ চিতে। তথাপি যা কিছু আমি বলিব এখন, মন দিয়া তুমি তাহা করো শ্রবণ। পিতার বিহনে মম আকুল অন্তর, ভরসা গুরুর কৃপা আমার উপর। অকালে ভাস্কর আমি অন্তস্তগত হন, অকালে ভাস্কর যদি অস্তগত হন। কার নহি ক্লেশবোধ হয় সে তখন, যত কিছু উপদ্রব ভীতি ঘটাইল। গুরু আর মিথিলেশ তাহে রক্ষা করিল। গুরুর প্রভাবে হবে শুভ পরিণামে, করিবে গুরুর কৃপা রক্ষা না আনে বনে। সূর্যবংশ রক্ষা কর্তা হও ভাই এবে, সিদ্ধিদাতা সিদ্ধিদান অবশ্য করিবে। প্রজাগণ পরিজন যাহে সুখে রয়, তাই করা এবে তবে ভাই তব যোগ্য হয়। ভাগ করি লও দুঃখ সকলে মিলিয়া, 14 বর্ষ কোন রূপ যাইবে কাটিয়া। আজ এই পর্যন্তই। আগামী পর্বে সপ্তদশ পর্বে শুনবেন ভরত কর্তৃক শ্রীরামের পাদুকা গ্রহণ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। আর অনেক অনেক কমেন্টস করবেন। ওম পরমাত্মা নমঃ।